সিডিআই 800 এই মোটরসাইকেলটা আমরা অনেকেই চিনি না, তো যারা চিনে না তাদেরকে আজকে চিনাই দেবো। ইঞ্জিন ঠিক আছে, তালি কিন্তু অল্প হয়েছে, সাইলেন্সার গরম হয়ে যাবে কিন্তু তালি যদি কম হয়। হ্যাঁ, তাহলে এবার একটা চক্কর দিয়ে আসি। বাদের রাস্তা দিয়ে মেলাগুলা বিয়া হইতেছে। আল্লাহ গো, এত বিয়া এত বিয়া, মনে হইতেছে কোনো একটা বিয়াতে ঢুকে যায়। যদি বলে আপনারা কার পক্ষ থেকে আসছেন, বলবো আল্লাহর পক্ষ থেকে আসছি। ঠিক আছে, খায় দায় চলে আসতাম। যাই হোক, ইঞ্জিন বন্ধ হলে তালি হবে। 3টা গিয়ার পড়বে সিডিআই 800। ভালো লাগছে।